সেদিন গিয়েছিলাম মন খারাপের বাড়ি। দুর্গম অনেকটা পথ পেরিয়ে যেতে হয়, খুব নিরিবিলি কিন্তু বড্ড অগোছালো। অনেক দিন কারো পা পড়েনি সেখানে। আধো আলো আধো ছায়াময় ঘরটায় ঢুকতে দেখা হয়ে গেল মুখোমুখি। ছল ছল চোখ আর দুর্বোধ্য চাহনিতে জানতে চাইল, এমন দিনে কেনই বা এখানে আসা। বললাম, তোমাকে সাথে করেই না হয় এবার ভালোবাসার দিনটি করব পার। দিনময় ঘুরে বেড়াবো মেঠো পথ ধরে, কিংবা পালতোলা নৌকো করে আরো অনেক দূরে। সব বাধা বঞ্চনা পেছনে ফেলে তোমায় নিয়ে হারিয়ে যাব মেঘের দেশে। সেখান থেকে বেছে নেব একখণ্ড মেঘ, ভাসব দুজন মেঘের ভেলায় চড়ে। কিছুটা সময় না হয় কাটাবো রংধনুদের বাড়ি, নিয়ে আসবো সাথে করে তোমার প্রিয় রংগুলো। আমারও যে ইচ্ছে করে তোমাকে সাজাই সেসব প্রিয় রঙে। মৃদু হেসে কানের কাছে ফিসফিসে এসে বলল, তুমি ফিরে যাও ভালোবাসার নীড়ে, ফিরে যাও তোমার যাপিত জীবনে। এখানে শুধুই বুক ভাঙা কষ্ট আর একাকিত্বের বসত। যদি কোনোদিন মনের আকাশ কালো করে নেমে আসে কাল বৈশাখী ঝড়, কিংবা বুকের গহীনে জেগে ওঠে ভিসুভিয়াস, সেদিন না হয় এসে কাটিয়ে যেও কিছুটা সময়। অদ্ভুত এক ধরনের ভালো লাগা নিয়ে খানিক বাদে ফিরে চলি আপন ভুবনে। একটা সময় দৃষ্টির আড়াল হয়ে যায় মন খারাপের বাড়ি। হাঁটতে হাঁটতে যতই এগুচ্ছি প্রাত্যহিক জীবনে পাওয়া না পাওয়ার হিসেবগুলো ভিড় করে চারপাশে, তবু সেই ফেলে আসা অদ্ভুত ক্ষণগুলো যেন প্রশান্তির বৃষ্টি হয়ে ঝরে পড়ে আমার ঘর।